আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার চ্যানেলে নতুন আরও একটি পর্বে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে খুব সহজভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করব, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হাড় চর্বি সহ 3 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে দিয়েছি 2 কাপের একটু বেশি, মোটা করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এলাচ, দারুচিনি, তেজপাতা। আর দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন ব্লেন্ড করার পরে সেই ব্লেন্ডারের জারে খুবই সামান্য পরিমাণের পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি সেই পানিটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণের সাথে মশলার সাথে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে হাতে মেখে নিব। মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। রান্নাটা করতে থাকবো আমি এখন মিডিয়াম হিটে। তো এই যে আমি ঢাকনাটা একটুখানি তুলে নিয়েছি, দেখুন কতটা পানি বের হয়েছে মাংসর থেকে। তো আমি মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তো এই যে দেখুন, আমি ঢাকনাটা আবারও তুলে নিয়েছি। তো পানিটা অনেকটা কমে গেছে। এখন আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। তো মাংস কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যতটা আমি ঝোল রাখবো সেই পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। তো আমি আবার ওই যে ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন মাংসের ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া, আর লবণটা একটু কম মনে হচ্ছিল, এজন্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর মাংসটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আমার মাংস রান্না হয়ে গেছে। তো আমি সব গরম মশলা এবং লবণটা খুব ভালোভাবে মাংসের সাথে মিক্সড করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আর 5 মিনিট মতো চুলায় রাখবো। এরপরে আমি চুলাটা বন্ধ করে দিব। এই মাংসের রেসিপিটি আমি খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদিও কম বেশি আমরা সকলেই মাংস রান্না করতে জানি, তারপরেও আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। তো আমার মাংস রান্না হয়ে গেছে, এই যে এটার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।